হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে অনেকগুলো সিরাপ নিয়ে হাজির হয়েছি। কেননা আমি একজন ডিএমএস এবং পল্লী চিকিৎসক হিসাবে আমাদের কাছে বিভিন্ন ধরনের রোগী এসে সে সকল রোগীর প্রশ্নের উপর ভিত্তি করে আজকের এপিসোডটা তৈরি করা। আপনারা আপনারা প্রশ্নবিদ্ধ হয়ে যান এবং কোন সিরাপটা খেলে আপনার কাশি চলে যাবে, অর্থাৎ কোন কাশির জন্য কোন সিরাপটা সেবন করবেন আজকের ভিডিওতে জেনে যাবেন। মনোযোগ দিয়ে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, 2-3 মিনিট সময় এই ভিডিওতে দিয়ে করেন, দেখবেন যে অনেক কিছু শিখতে পারবেন। কাশির হাজার রকমের সিরাপ রয়েছে, যেমন এমব্রক্স, এমবুলিট, বক্সল। এ জাতীয় হচ্ছে এমব্রক্সল। এটা হচ্ছে সাধারণত ছোট বাচ্চাদের, অর্থাৎ 3 মাসের ঊর্ধ্বে থেকে শুরু করে 7-8 বছরের বাচ্চাদের যখন কাশি হবে, নাক দিয়ে পানি সরবে, এরকম যদি হয়ে থাকে তাহলে এমব্রক্স, এমব্রক্সল, বক্সল, তারপরে অ্যাম্বুলিট এ জাতীয় সিরাপ 1 চামচ থেকে 1.5 চামচ করে দৈনিক 3 বার করে সেবন করবেন। আর দুইটা সিরাপ নিয়ে, আরো বেশি ইম্পর্টেন্ট সিরাপ নিয়ে কথা বলবো, মিরাটেন, ডেক্সপোটেন প্লাস তুস্কপ প্লাস। তুস্কপ এই সিরাপ জাতীয় হলো এসকেপ ফার্মাসিউটিক্যাল লিমিটেডের গুরুত্বপূর্ণ এই 3টা সিরাপ। মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন।